দিছি কি গো আমার কথা শুনতে পাচ্ছ না বলি ও বিদেশি আরে শোনো না গো আমি তোমাকে বলেছি বিদেশি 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 একে দিদি তুমি তো আমাকে বলেছি আমাকে ভালোবাসি অনেকে আমাকে দেখেছি তাহলে কেন দিদি কেন আমাকে দেখার পরই এমন করে মুখে ঘুরে গেছে কেন দিদি তুমি আমাকে যে মিথ্যা কথা বলেছি মিথ্যা কথা বলেছো আমাকে ভালোবাসো তুমি ভালোবাসে না যদি আমাকে ভালোবাসতো আমাকে রেখে আমার মুখে আমি ঘুরে দিয়ে পারতো না দিদি ওকে বিদেশি আমি তোকে মন প্রাণ দিয়ে ভালোবাসি বিদেশি আজ ভালোবাসার কথা আমাকে বলবো বিদেশি একবার কথা বলো বিদেশি আর ঘুরে তাকাও বিদেশি আর কথা বলো না বিদেশি আর কথা বলো না ওরে কথা দিয়ে যাই না ওগো তোমার আমি ভালোবাসি আর তুমি কেন থাকো দূরে আর তোমার আমি ভালোবাসি আর তুমি কেন থাকো দূরে একটু কথা বলো বিদেশি একটু কথা বলো আরে বলো না বিদেশি কথা দিয়ে যাই না তোমার আমি ভালোবাসি তুমি কেন থাকো দূরে তোমার আমি ভালোবাসি তুমি কেন থাকো দূরে বিদেশি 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 আজ ভালো আমি বাসিত তুমি কেন থাকো দূরে ভালো আমি বাসিত তুমি কেন থাকো দূরে আজ ভালো আমি বাসি তুমি কেন থাকো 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 দিদি এত করে বুঝিয়ে বললো আমার সাথে কথা বললো না দিদি ও আমার সাথে কিছুতেই কথা বললো না আমি যে মায়ের কাছে কথা দিয়ে এসছি এক সপ্তাহ পূর্ণ হয়ে গেলে আবার আমি মায়ের কোলে ফিরে যাব দেখতে দেখতে আজ এক সপ্তাহ পূর্ণ হয়ে গেছে এই মুহূর্তে আমি মায়ের কাছে ফিরে যাবো কি তোমরা ওখানে কি করছো এখানে পাকাচ্ছি গো কি পাকাচ্ছি রশি পাকাচ্ছি ওই রশি দিয়ে আমাকে বেঁধে নিয়ে যাবে তাই তো শোনো উত্তমাদি বলো মন না দিলে মন পাওয়া যায় না আর বেঁধে নিয়ে গেলে ভালোবাসা আদায় করা যায় না এটা হলো আমার বাজার আমার যা ইচ্ছা বিতাই করতে পারি আচ্ছা তোমরা আমাকে বেঁধে নিয়ে যেতে পারবে না গো নিয়ে যাব আমি এই মুহূর্তেই বাজার থেকে জয়পুরে চলে গেলাম আয় দাঁড়া ওগো এইখানটুকু থাকো
ওই আমার মনে মিলতি রাখো আহানি দাস করো মহাগু আদি স্বপ্ন হমা গুলি আহানি দাস করো মহাগু আদি স্বপ্ন হমা গুলি আমার চোখে দেখে তোমার চোখে দেখে আমার চোখে দেখে যাই হোক হারিয়ে যাই হোক হারিয়ে আমি সুযোগ আর বাধ্য হবে না কেন তুই যে ভাড়ার বাসার বন্ধনে বেঁধে ফেলেছিস না আর বাধ্য আচ্ছা কেন একেবারে গেলে বললে না হ্যাঁ তোর বাড়িতে চলে যাবে তুমি ঠিক কথা বলেছো দিদি ওকে যে ভালোবাসার বন্ধনে বেঁধেছি ও আমার ছেলে কোথাও যাবে না কোথাও যাবে না এভাবে জিজ্ঞাসা করি আমাকে ভালোবাসে কি যা তাই যদি হয় দিদি তাই যদি হয় এবার আমি চললাম বিদেশ নগরের কাছে আজ আমার ভালোবাসার কথা বলতে যা আর সাথী রে আর কেন তুমি গেলে বহুদূরে ও সাথী আর কেন তুমি গেলে কেন তুমি গেলে বহুদূরে
ওখানে যা মাল নেবো দাম তোমার দিতে হবে। আমি দেবো? হ্যাঁ না আমারও নেবো, তোমার আমি দাম দেবো। হ্যাঁ তাহলে এখন আসি বাবু। এসো টাটা, এসো টাটা, এসো। বন্ধু অথুরে দাঁড়িয়ে রয়েছো কেন, কাছে এসো। এ কি আমার উপর তুমি অভিমানী করে আছো? শুনে বন্ধু তোমাকে আমি দুঃখ দিতে চাইনি গো, তবু তুমি আমার উপর অভিমানী করে আছো বেশি। বন্ধু যার জন্য নবগ্রামে গড়েছি আমি নতুনই বাজার, সে যখন আমার সঙ্গে কথা বলছে না তাহলে এই বাজারে আমি আগে মুহূর্ত থাকবো না। এই বাজার ছেড়ে আমি এই মুহূর্তে বিদায় নিলাম। এই মুক্তি কেন ভাই বলো না আমার, এই তো আমি স্বামী দাঁড়িয়ে এই তো আমি সামনে দাঁড়িয়ে, এই তো আমি সামনে দাঁড়িয়ে, মুক্তি কেন ভাই বলো না আমার, মুক্তি কেন ভাই বলো না আমার, এই তো আমি সামনে দাঁড়িয়ে, এই তো আমি সামনে দাঁড়িয়ে, তোমার চলে নাও মায় তুলে, তোমার চলে নাও মায় তুলে,
তুই আমি সামনে দাঁড়িয়ে তোমার সাথে কথা বলেছিলাম না জানো? কেন তুমি আমাকে কাঁদিয়েছ, আমারও মনে ব্যথা দিয়েছো বন্ধু, তোমার সাথে আমি কথাই বলবো না। আমি তোমাকে কাঁদাতে চাইনি গো, খরেকের জন্য তোমাকে আমি পরীক্ষা করছিলাম, তুমি যে আমাকে কতটা ভালোবাসো। তুমি তো মা বন্ধু, ভালোবাসি নিয়ে পরীক্ষা নেওয়া যায় না, দুনিয়ার নীতি চোখে দেখা ভালো লাগা ভালোবাসা বন্ধু। তাই বলেছি এমন ভাবে করে দিন, কোনো কারণে মনে ব্যথা দিও না বন্ধু, সেই ব্যথা যদি কষ্ট পাই আমি দুঃখ পাই। এই তো নেহাবাই তুমি আমার জন্য করেছো, আমি স্বামী জানি বন্ধু, এই তো নেহাবাই তুমি কাছাকাছি ডাকবে না। অধীরে দাঁড়িয়ে কেন প্রিয়তমা? আমি নয়াবাজে দাঁড়িয়ে কথা দিলাম প্রিয়তমা, কোনোদিনই তোমার মনে কোনো দুঃখ দেবো না গো প্রিয়তমা। এলাই কাছে এসো বন্ধু প্রিয়তমা, বন্ধু প্রিয়তমা, বন্ধু প্রিয়তমা, বন্ধু চলে যাবে না। কোনোদিনের জন্য তোমার মনে করে দুঃখ দিয়ে আমি কোথাও চলে যাব না গো, তাই নাকি? আমি তোমাকে কথা দিলাম গো, কোনোদিনের কোনো কারণে মনে ব্যথা দিয়ে আমি চলে যাব না, আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি। হ্যাঁ কতটা ভালোবাসি জানো? তুমি ফুল আমি কুড়ি, ফুটবো একই সাথে, তোমার আমার মিলন হলো এই নবগ্রামের হাতে। তাই নাকি নেহেবাজারি? আজ তোমার কাছে পেয়ে আনন্দ মনে শুধু কি বলে জানো? তুমি শুনবি তবে শোনো না প্রিয় তোমা, আর ভাবিনি আমনে দিই আসিবে, আর শুধুই আমার ভালোবাসিবে। আমি কি বলবো বলে ভাবি এত কাছে কাছে তোমাকে আমি পাবো, তাই ভাবিনি আমনে দিই আসিবে, শুধুই আমার ভালোবাসিবে, ভাবিনি আমনে দিই আসিবে, সত্যি আমার ভালোবাসবে। চোখে নাকি সামনে আসি তোমার আগে কাছাকাছি, ছুঁয়ে বলো তুমি পাশে থাকবে এই সজনী ও সজনী ও সজনী ও সজনী।
দক্ষিণ বেলে দুর্গানগর নিবাসী মহাদেব হালদার এই নয়াবাজারে অভিনয়ে সন্তুষ্ট হইয়া রুহিত হালদারের স্মৃতির উদ্দেশ্যে 100 টাকা উপহার করিলেন। ওই সঙ্গে ইরান লস্কর তার পিতা ইমাম লস্কর তার উদ্দেশ্যে 40 টাকা উপহার করলেন। ওই সঙ্গে বামনমোল্লা চকে নিবাসী ভবতারণ বৈরাগীর জ্যেষ্ঠ পুত্র তিনি 20 টাকা উপহার করলেন। ওই সঙ্গে একটি ভালো গানের জন্য অনুরোধ করলাম। বন্ধু এই নতুন হেবাজারি আমি বললাম আমার ভালোবাসার কথা, তুমিও বললে আমার ভালোবাসার কথা, কিন্তু আজ আমার তোমাকে কাছে পেলে ভীষণ ভীষণ ভালো লাগছে। সত্যি বলছো, আনন্দে আরো মনে কি বলে যায় না, কি বলে বন্ধু, তুমি শুনবি, শুনতে চাই, তুমি শোনো না প্রিয়তম, বলো বন্ধু, আরে তোমার কথা গুলো আর কি বলো, তাই নাকি ও তুমি মনে মনে যাই, মনে রাখি বাবা, কোয়া তো ভালো নাই ভালা লইয়া যাইব, তাই আমি তো ভালা নাই ভালা লইয়া যাইব, বন্ধু অতীতের কথা গুলো পুরনো স্মৃতি গুলো, অতীতের কথা গুলো পুরনো স্মৃতি গুলো মনে মনে রাখব, আমি তো ভালা নাই ভালা লইয়া যাইব, তো ভালা নাই ভালা লইয়া যাইব, তুমি আমার সবাই আসে তুমি ভালোবাস, তোমার নিয়ে বাড়ি আমি কত সুখে, তুমি আমার সবাই আসে তুমি ভালোবাস, তোমার নিয়ে বাড়ি গো কত সুখে, মনে মনে রাখি মনে মনে রাখি হৃদয়ে রাখ, প্রিয়তম আমি তো ভালা নাই ভালা লইয়া যাইব, পড়েছিলাম রাস্তা ধারে কেউ তুলে নিলে করে দিলে আমার ভালোবাসা, পড়েছিলাম রাস্তা ধারে কেউ তুলে নিলে করে দিলে আমার ভালোবাসা, লক্ষ্মী গেছি
আজ এক সপ্তাহ হয়ে গেল কিন্তু লক্ষ্মীর কোনো সংবাদ নেই। কোথায় গেল আমার লক্ষ্মী? আমার লক্ষ্মী কোথায় গেল? তোবার দেখি মা গো তোমায়ামি সাধি মিঠে না তবু তোমায় দেখে দেখি বাবা সবাই বলে ভগবান সুন্দর লক্ষ্মী হবে না কো সুন্দর তোমার চেয়ে যতবার দেখি মা গো তোমায় আমি সাথ মেটে না তবু তোমায় দেখি সবাই বলে ভগবান সুন্দর হবে না কো সুন্দর তোমার যে যতবার দেখি মা গো তোমায় ওই পেলে ব্যথা পেলে বুকে আছে মা মরুন সরুনে জানি তুমি আছো মা ওই পেলে ব্যথা পেলে বুকে আছে মা মরুন সরুনে জানি তুমি আছো মা তোমার আছো তলে স্বর্গের সুখমি তোমার আছো তলে স্বর্গের সুখ মেলে হবে না কো সুন্দর তোমার যে মা যতবার দেখি মা গো তোমার সাথ মেটে না তবু তোমার দেখি সবাই বলে ভগবান সুন্দর হবে না কো সুন্দর তোমার যে যতবার দেখি মা গো তোমার যতবার দেখি মা গো তোমার যতবার দেখি মা গো তোমার আমি যে ফিরে এসেছি মা তুমি ফিরে এসেছো বাবা হ্যাঁ মা হ্যাঁ এই যে আনন্দের খবর লক্ষ্মী মা তুমি কি বাড়িতে রাজি আছো তো হ্যাঁ তাহলে চলো এই আনন্দের সংবাদ দিয়ে দেব তোমার পিতার কাছে চল চলো মা জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু মহারাজ মহারানী শনক হে মহারাজ ও গো মহারাজ আমাদের এই লক্ষ্মী যে মনোব্রত হইতে ফিরে এসেছে মহারাজ মহারানী শনক এই যে আনন্দের কথা মহারাজ তাহলে এখনই আমি দ্বিজবর মহাশয়কে পাঠিয়ে দিই সুপত্র সন্ধানান্তে তারাও মহারাজ দ্বিজবরকে পাঠাবার আগে আমার একটি কথা আছে বলো মহারানী কি বা কথা ও গো মহারাজ সুন্দর করে বাসর ঘর নির্মাণ করো সেই সাত আলী পর্বতে মহারানী শনক হে কি কথা বলিয়াছ মহারানী সেই চেংমড়িখানে মনসর সাথে আমার বিবাদ তাই পুত্র লক্ষ্মীর বিবাহের আগে দেবশিল্পী বিশ্বকর্মাকে দিয়ে ওই হেতাল বনে সাতালি পর্বতে নির্মাণ করব সুন্দর লৌহের বাসর ঘর এসো মহারানী একে আছিস দেবশিল্পী বিশ্বকর্মাকে এখানে পাঠিয়ে দে আমার পালাধিক পুত্র লক্ষ্মীকে আমি বিবাহ দেবো তাই সাতালি পর্বতে সুন্দর লৌহের বাসের